আজকে আমরা এতগুলো শিল্পী প্রত্যেকটা মঞ্চে এসেছি, আনন্দ নিয়ে এসেছি, দর্শককে আনন্দ দিয়েছি, দর্শকও আনন্দ নেওয়ার জন্য এসেছে। আজকে যদি ওই বিপদে আমরা পড়তাম তাহলে কিন্তু আমাদেরও জীবনযাত্রা কোথায় থাকতো আমরা নিজেরাও জানতাম না। তো যাই হোক, আমি মেয়ে হই আর বোন হই আর যার যেমনই হই, আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা এই বন্যা দুর্যোগ কবলিত মানুষদের পাশে দাঁড়াবেন। আপনারা 10 টাকা পারলে 10 টাকা কিন্তু 10,000 কোটি টাকার মতো, এটাই রিকোয়েস্ট করবো। সবার তহবিল থেকে অনেক টাকা আছে, কমতি পড়বে না ইনশাল্লাহ, আমি দোয়া করি।